মনে হতে পারে এটা গোধূলি লগ্ন, আসলে এমনটি নয়। প্রচণ্ড জ্যৈষ্ঠের খরতাপের পর এটা মধ্যাহ্ন দুপুর। আকাশ ছেয়ে আছে মেঘে। অনেক দিন পর সম্ভবত আজকে বৃষ্টির সম্ভাবনা। আমার উঠোন বাগান এখন বৃষ্টিকে গ্রহণ করার জন্য মুখিয়ে আছে। এই ফুলগুলোকে সতেজ রাখতে বৃষ্টিহীন এই সময়ে কতই না কষ্ট করতে হয়েছে। সকাল বিকেল এগুলোকে পানি দিয়ে সবুজ এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হয়েছে। প্রতিদিন অনেক অনেক কষ্ট হয়েছে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে। বৈশাখী ঝড়ের মতো প্রকৃতিতে এখন বাতাস, আকাশ মেঘাচ্ছন্ন, মেঘের ঘনঘটা। বৃষ্টিটা হতেই পারে, অনেক প্রতীক্ষিত বৃষ্টি। বৃষ্টির জন্য প্রায় মরুভূমির আকার ধারণ করেছে আমার প্রিয়তম বাংলাদেশ। ফুলগুলো থরে থরে সৌন্দর্য বিলাচ্ছে, কোনো কৃপণতা নেই। এই জ্যৈষ্ঠের খরতাপে ফুলেরাও কত স্নিগ্ধতায় ফুটে আছে তার নিজস্ব শক্তি দিয়ে, নিজস্ব ভালোবাসার অনুভূতি দিয়ে ফুলেরা ফুটে আছে পৃথিবীর সৌন্দর্যকে বিকশিত করার জন্যে। এই যে সাদা দেখা যাচ্ছে, এটাকে গোলাপের মতো মনে হয়, আসলে এটা ক্যামেলিয়া ফুল। এটা ক্যামেলিয়া, সাদা ক্যামেলিয়া। তার পাশে যে গোলাপি রঙের গোলাপ, সেটা বিভিন্ন জাতের গোলাপ। তারপরেও গোলাপ রয়েছে। গোলাপে এই বাগানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ঝরছে। আপনাদেরকে একটি চায়না গোলাপ দেখাচ্ছি। অনেকে এটাকে হল্যান্ডি গোলাপ বলে বলে থাকে। এটা আকারে খুবই ছোট, খুবই সুন্দর এবং ঘ্রাণটাও রয়েছে অনেক। এই যে গোলাপের শত পাপড়ি, এরপর গোলাপগুলো আকারে খুবই ছোট, কিন্তু তার রঙটা চমৎকার। এটা আমার বাগানের নতুন অতিথি। আসলে আমিও বৃষ্টির জন্য প্রতীক্ষা করছি। বৃষ্টি এসে যাবে কিছুক্ষণের মধ্যে, হয়তো ঠান্ডা হয়ে যাবে ধীরে ধীরে আমার এই উষ্ণ এলাকা। জ্যৈষ্ঠের ঝড়ের আকাশ, প্রচণ্ড বেগে বাতাস বইছে, কিন্তু কাঙ্ক্ষিত বৃষ্টির এখনো দেখা মেলেনি। লাল গোলাপটা তাকিয়ে আছে বৃষ্টির জন্য। অত্যন্ত গন্ধবিধুর এই গোলাপ। বৃষ্টি হচ্ছে, একেবারে হালকা মসৃণ বৃষ্টি, কাঙ্ক্ষিত বৃষ্টি নয়, যা আশা করেছিলাম, কিন্তু হচ্ছে ধীরে ধীরে। তবু হোক, তবু যদি চলে যায় তাপদাহ, তবু তো স্বস্তি। এই গ্রীষ্মের এই দিনে ফুলেরা অপেক্ষা করছে বৃষ্টি, আমরা মানুষরা অপেক্ষা করছি বৃষ্টি, প্রকৃতি অপেক্ষা করছে বৃষ্টির। সব কিছু মিলে
বৃষ্টি যেন এক কাঙ্ক্ষিত আবেগ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুন্দর থাকুন, আবেগের সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী, আমার উঠোন বাগান, মৈশন, মিয়াবাড়ি, কাপাসিয়া, গাজীপুর।